वेलकम फ्रेंड्स, तुम्हारे सकल के स्वागत जाची। फ्रेंड्स, तुम्हारा अवश्य जो हमारे प्रत्येक दिन क्लास रुटीन, हमारा प्रत्येक दिन सकाल 6:30 प्रत्येक दिन गुरुत्वपूर्ण करंट अफेयर्सर क्लास नहीं आसि और रात्रि 8:30 जेनारे नलेजर क्लास नहीं आसि। हमारे क्लस जब जेनारे नलेजगुल आलोचना करी सेगुलो विगत 10-15 बचर विभिन्न कम्पिटेटिव एक्सामे एस। सूतरा जेनारे नलेजर क्लसगुलो तुम्हारे प्रेजेंट और फ्यूचारे ताछड़ा तुम्हारे नलेज को इनक्रीज कर जो कम्पिटेटिव एक्साम क्षेत्र में खूब ही गुरुत्वपूर्ण। ठीक है, आज के 31 अगस्ट 2021 गुरुत्वपूर्ण करंट अफेयर्सगुलो आलोचना करब। ठीक है, और तुम्हारा जरा चैनल नतून दर्शक तुम्हारे उद्देश्य बी चैने गवर्नमेंट जॉब इनफॉरमेशन और विभिन्न कम्पिटेटिव एक्साम प्रिपारेशन करिए थी। जदि तुम कम्पिटेटिव एक्साम प्रिपारेशन बनाचो बा फ्यूचारो बनाबे ताहले अवश्य हमारे चैनल के सबसक्राइब कर पास अल ऑप्शनल बेलट के प्रेस कर रखे। मन रखे अल ऑप्शनल बेलट के अवश्य प्रेस कर, ना क्लासर नोटिफिकेशन तुम्हारे पोषे ना। और एक टेलिग्राम चैनल आज जरा जॉइन करो वीडियो डिस्क्रिप्शन लिंक आज अवश्य जॉइन कर। ठीक है, चलो आज के प्रथम क्वेश्चन की देखो, कौन राज्य माई पैड माई राइट योजना चालू कर लो कि सठिक उत्तर माई पैड माई राइट योजना चालू कर लो सम्प्रति त्रिपुरा राज्य। ठीक है, त्रिपुरा सरकार सम्प्रति माई पैड माई राइट योजनाटी चालू कर लो, ऑप्शन डी होबे सठिक उत्तर। ठीक है, एक्चुअली ये योजनाटी की बा केनोई बा चालू कर लो, एक्चुअली ग्रामीण महिला जे सुलभ मूल्य सैनिटरी पैड वितरण ताछाड़ा तादेर के स्वच्छता सम्पर्के सचेतनतार करार जन्नोई योजनाटी चालू करा हुए छे। ग्रामीण महिला स्वल्प मूल्य सैनिटरी पैड वितरण एवं स्वच्छता सम्पर्के तादेर सचेतन करते ये उद्योगटी बा ये योजनाटी चालू करा हुए छे। बुझते पेरेछो केनो? ओके, अच्छा त्रिपुरा, ताहले त्रिपुरार राजधानी की सकले जानी आमरा आगरतला। बर्तमान सीएम के विप्लव कुमार देव एवं गवर्नर सत्यदेव नारायण आर्य। ओके ओके, क्लासटी जदि हेल्पफुल मन हय सकले मास्ट बी लाइकटी करे लाइक करे देबे। हाँ चलो परवर्ती क्वेश्चनटा देखो, 2 नम्बर क्वेश्चन, कौन राज्य अब्लिक केंद्र शासित अंचल मानसिक स्वास्थ्य हेल्पलाइन सुकुन उद्बोधन करल, कौन राज्य अब्लिक केंद्रशासित अंचल मानसिक स्वास्थ्य हेल्पलाइन सुकुन उद्बोधन करल, कि होबे सठिक उत्तर? सठिक उत्तर हो जाबे जम्मू और काश्मीर। ठीक है, जम्मू काश्मीर ऑप्शन ए होबे सठिक उत्तर। ठीक है, अच्छा जम्मू काश्मीर एटा के उद्बोधन करेछे? एटा उद्बोधन करेछे SDRF। हाँ SDRF, ठीक है, अच्छा SDRF एर फुल फर्म कि? SDRF हलो स्टेट डिजिस्टर रेसपन्स फोर्स, स्टेट डिजिस्टर रेसपन्स फोर्स। ठीक है, अच्छा मानसिक स्वास्थ्य हेल्पलाइन ये कि एक्चुअलि? एक्चुअलि जदि जम्मू काश्मीरे कोनो मानुष जे कोनो विपदे, हाँ बन्ना होते पारे बा अन्य जे कोनो विपदे जदि पड़े ताहले तारा एकटी हेल्पलाइन नम्बर चालू करा हयेछे, सेई हेल्पलाइने संगे संगे फोन करले सेखान थेके हेल्प पाबे, सेई हेल्पटा करबे के सेई डिजिस्टर जम्मू काश्मीरे डिजिस्टर टीम। ओके ओके, चलो परवर्ती क्वेश्चनटा देखो, 3 नम्बर क्वेश्चन, सम्प्रति प्रकाशित लेट्स गो टाइम ट्रैवलिंग अगेन बोईटी के लिखेछेन? सम्प्रति प्रकाशित लेट्स गो टाइम ट्रैवलिंग अगेन बोईटी के लिखेछेन, कि होबे सठिक उत्तर? सठिक उत्तर हो जाए सुभद्रा सेनगुप्त। हाँ सुभद्रा सेनगुप्त ऑप्शन ए होबे सठिक उत्तर। ठीक है, सम्प्रति सुभद्रा सेनगुप्त ये बोईटी लिखेछेन, एक्चुअली उनार लाइफेर एटाई शेष बोई लेखा, शेष बोई केन तिनी सम्प्रति 2000 बोईटी लेखा कमप्लीट होवार पर 2020 साल मे मासे कोविड आक्रांत होयेछेन एबं कोविड आक्रांत हये मारा गियेछेन, सेजन्य उनार लाइफेर लेखा शेष बोई लेट्स गो टाइम ट्रैवलिंग अगेन। ओके अच्छा, आरेकटी कथा, बोईटी सम्प्रति पब्लिश होयेछे, अच्छा तिनी किन्तु 2014 साले साहित्य एकाडेमी द्वारा बाल्य साहित्य पुरस्कारों पेयेछिलेन, कत साले? 2014 साले, से सुभद्रा सेनगुप्त। हाँ सेजन्य क्वेश्चनटा एकटु इम्पोर्टेंट। हाँ और ये क्वेश्चनटा ना आमी प्रत्येक दिन बोले थाकि, प्रत्येक दिन आमरा क्लासे 8 থেকে 10টি বা 11টি क्वेश्चन निये आसि, सबगुलो क्वेश्चन दिनेर सिलेक्टेड करा क्वेश्चन मोस्ट इम्पोर्टेंट। ओके ओके, चलो परवर्ती क्वेश्चनटा देखो, 4 নম্বর क्वेश्चन, सम्प्रति के बार्सेलोना ओपेन दाबा खेताब जितलें? बार्सेलोना ओपेन दाबा खेताब के उन्नी जितलें, उन्नी के क्यों सठिक उत्तर? यस सठिक उत्तर हो जाए SB
সেতুমন, এসপি সেতুমন, উনি হলেন এসপি সেতুমন। সম্প্রতি উনি বার্সেলোনা ওপেন দাবা খেতাব জিতেছেন। আচ্ছা, উনি কোথাকার বাসিন্দা? অ্যাকচুয়ালি ইনি হলেন চেন্নাইয়ের বাসিন্দা, চেন্নাইয়ের একজন আদিবাসী। হ্যাঁ, তিনি চেন্নাইয়ের একজন আদিবাসী এবং ভারতীয় দাবা গ্র্যান্ডমাস্টার। হ্যাঁ, ভারতীয় দাবা গ্র্যান্ডমাস্টার। ওকে, তিনি সম্প্রতি বার্সেলোনা ওপেন দাবা খেতাব জিতেছেন। ওকে, চলো পরবর্তী কোশ্চেনটা দেখো। 5 নম্বর কোশ্চেন, আন্তর্জাতিক জলবায়ু শিখর সম্মেলন, আন্তর্জাতিক জলবায়ু শিখর সম্মেলন 2021 আয়োজন করবে কোন দেশ? ইন্টারন্যাশনাল ক্লাইমেট সামিট 2021 আয়োজন করবে ভারত। হ্যাঁ, অপশন সি হবে সঠিক উত্তর, আয়োজন করবে কে? ভারত। ঠিক আছে, আচ্ছা চলো একটু আমরা বিস্তারিত দেখি। দ্য ইন্টারন্যাশনাল ক্লাইমেট সামিট পাওয়ারিং ইন্ডিয়াস হাইড্রোজেন ইকোসিস্টেম উইল টেকেন প্লেস অন 3rd September 2021। ওকে, ইট উইল বি এ কে কম্পোনেন্ট ফর ইন্ডিয়াস ভিশন টু হ্যাভ 450 গিগাওয়াট ক্যাপাসিটি অফ রিনিউয়েবল এনার্জি 2030-এর মধ্যে 450 গিগাওয়াট ক্যাপাসিটির এটার কম্পোনেন্ট। অ্যান্ড দ্য ইন্ডিয়ান গভর্নমেন্ট হ্যাজ অ্যানাউন্স এ ন্যাশনাল হাইড্রোজেন মিশন 2021-22 টু সাপোর্ট দিস গ্রিন শিফট। ওকে ওকে, চলো পরবর্তী কোশ্চেনটা দেখো। 6 নম্বর কোশ্চেন, কোন দিনটি প্রত্যেক বছর জাতীয় ক্রিয়া দিবস হিসাবে পালিত হয়? কোন দিনটি প্রত্যেক বছর জাতীয় ক্রিয়া দিবস হিসাবে পালিত হয়, ন্যাশনাল স্পোর্টস ডে? সঠিক উত্তর হবে কি? সঠিক উত্তর হয়ে যাবে 29 আগস্ট। হ্যাঁ, প্রত্যেক বছর 29 আগস্ট ন্যাশনাল স্পোর্টস ডে হিসাবে পালন করা হয়। আচ্ছা, কেন 29 আগস্ট পালন করা হয়? দেখো, ওনাকে তো তোমরা সকলেই চিনো। আচ্ছা, ভারতের বিখ্যাত হকি খেলোয়াড় মেজর ধ্যানচাঁদ, উনি হলেন মেজর ধ্যানচাঁদ, এর জন্মদিনকে স্মরণীয় করে রাখতে পালিত হয়। উনার জন্মদিনকে স্মরণীয় রাখতে প্রত্যেক বছর ন্যাশনাল স্পোর্টস ডে 29 আগস্ট উনার জন্মদিনে পালন করা হয়। এবারে 116তম জন্মবার্ষিকী পালিত হলো। ঠিক আছে, আচ্ছা, ইনি কেন বিখ্যাত? দেখো, 1928, 1932, 1936 পরপর তিনবার অলিম্পিকে স্বর্ণপদক জয়ী হকি দলের খেলোয়াড় ছিলেন তিনি। ওকে, আর সম্প্রতি তোমরা এটাও জানো, আমি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসে আলোচনা করেছি, ভারতের সর্বোচ্চ যে খেলাধুলার ক্ষেত্রে যে পুরস্কার, এটা হলো রাজীব গান্ধী পুরস্কার ছিল এতদিন, সেটাকে পরিবর্তন করে কিন্তু মেজর ধ্যানচাঁদের নামে করা হয়েছে। ঠিক না, এটা আমি ক্লাসে নিয়ে এসেছিলাম, তোমরা সকলেই জানো। হ্যাঁ, ওকে, চলো পরবর্তী কোশ্চেনটা দেখো। 7 নম্বর কোশ্চেন, সঞ্জীব চৌধুরী নিম্নের কোন ব্যাংকের চিফ নিযুক্ত হলেন? সঞ্জীব চৌধুরী কোন ব্যাংকের চিফ হিসাবে নিযুক্ত হলেন? সঠিক উত্তর হবে কি? সঠিক উত্তর হয়ে যাবে IDFC ফার্স্ট ব্যাংকের, IDFC ফার্স্ট ব্যাংকের চিফ হিসাবে নিযুক্ত হলেন কে? সঞ্জীব চৌধুরী, অপশন বি হবে সঠিক উত্তর। ঠিক আছে, আচ্ছা, IDFC, আচ্ছা, IDFC-র প্রতিষ্ঠা হয়েছিল কত সালে? এটা 2015 সালে হয়েছিল, IDFC ফার্স্ট ব্যাংকের। হ্যাঁ, 2015 সালে হয়েছিল। বর্তমানে হেডকোয়ার্টার হলো এটার মুম্বাই, এবং বর্তমানে সিইও হলো বি বৈদ্যনাথ। হ্যাঁ, বি বৈদ্যনাথ হলেন বর্তমানে সিইও। ঠিক আছে, চিফ এক্সিকিউটিভ অফিসার। ওকে, চলো পরবর্তী কোশ্চেনটা দেখো। 8 নম্বর কোশ্চেন, সম্প্রতি কোন রাজ্য সরকার 1000 মডেল অঙ্গনারী কেন্দ্র স্থাপনের ঘোষণা করছেন? 1000 মডেল অঙ্গনারী কেন্দ্র স্থাপনের ঘোষণা করছেন, সম্প্রতি কোন রাজ্য সরকার? কী হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হয়ে যাবে অসম। হ্যাঁ, সম্প্রতি আসাম গভর্নমেন্ট ঘোষণা করেছে, ডিক্লেয়ার করেছে যে তাদের রাজ্যে 1000টি মডেল অঙ্গনারী কেন্দ্র স্থাপন করবে। হ্যাঁ, এবং প্রত্যেকটি অঙ্গনারী কেন্দ্রতে 25 লক্ষ টাকা করে খরচা করবে। হ্যাঁ, বা হবে 25 লক্ষ টাকা করে খরচা হবে প্রত্যেকটি অঙ্গনারী মডেল অঙ্গনারী কেন্দ্রে। ঠিক আছে, আচ্ছা, আসাম, তাহলে আসামের রাজধানী আমরা সকলেই জানি দিশপুর। গভর্নর এই মুখ্যমন্ত্রী হলেন হিমন্ত বিশ্ব শর্মা এবং গভর্নর হলেন জগদীশ মুখী। ওকে ওকে, আশা করি ক্লাসগুলো রেগুলার ভালোই লাগছে তোমাদের, আমি প্রত্যেক দিন আমার বেটার দিতে চেষ্টা করি, তারপরে যদি কোনো কমিয়া থাকে তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে, আমি সুধার করে নেব। আর প্রত্যেক দিন আমি একটা কথা তোমাদেরকে বলে থাকি, দেখো তুমি প্রেজেন্টে কোনো এক্সামে বসছো বা ফিউচারে বসবে, যদি তোমার প্ল্যান থাকে, তুমি এখন স্টুডেন্টও আছো, তাহলে অবশ্যই আমি প্রেফারেন্স দেবো বেশি
জিকের ক্লাসটার উপরে। হ্যাঁ, তোমরা দেখেছো আজকাল কোনো কম্পিটিটিভ এক্সাম হলে কী ধরনের জিকে থাকে, কীভাবে থাকে, সিলেবাসের বাইরেও অনেক থাকে, অনেক ভ্যারাইটিস থাকে। তো তুমি যদি এখন থেকে রেগুলার ক্লাসগুলো অ্যাটেন্ড করো তাহলে এগুলো তোমাদের নলেজকে ইনক্রিজ করবে এবং সবগুলো তোমাদের নলেজে গেঁথে যাবে, সমস্যা কোনো হবে না। হ্যাঁ, যেখান থেকে জিকে আসুক না কেন, আর রেগুলার কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসটিও অ্যাটেন্ড করতে চেষ্টা করো যারা প্রেজেন্ট টাইমে কোনো এক্সামে বসতে যাচ্ছ। হ্যাঁ, আর জিকে ক্লাসটি আমি বলবো কেউই মিস করবে না। ওকে, চলো নেক্সট 9 নম্বর কোয়েশ্চেন দেখো। সম্প্রতি আরবিআইয়ের এক্সিকিউটিভ ডিরেক্টর হিসেবে কাকে নিয়োগ করা হয়েছে? এক্সিকিউটিভ ডিরেক্টর হিসেবে কাকে নিয়োগ করা হয়েছে আরবিআইয়ের, কাকে? ইয়েস, সঠিক উত্তর হয়ে যাবে অজয় কুমার, উনি হলেন অজয় কুমার। হ্যাঁ, অপশন সি হবে সঠিক উত্তর, অজয় কুমারকে সম্প্রতি আরবিআইয়ের এক্সিকিউটিভ ডিরেক্টর হিসেবে নিয়োগ করা হয়েছে। ওকে, অপশন সি হবে সঠিক উত্তর। আচ্ছা, আরবিআই সম্বন্ধে তোমরা সকলে জানো, রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া ফুল ফর্ম, সদর দপ্তর হলো মুম্বাই, প্রতিষ্ঠা হয়েছিল 1 এপ্রিল 1935। যদিও এই কোশ্চেনটা আরবিআইয়ের প্রতিষ্ঠা এলডিসি এক্সামের সাহিত্য কোশ্চেন এসেছিল এবারে এলডিসিতে। আচ্ছা, যাই হোক, গভর্নরকে শক্তিকান্ত দাস। হ্যাঁ, আচ্ছা, কলকাতায় প্রথম আরবিআই প্রতিষ্ঠা করা হয়েছিল 1 এপ্রিল 1995, তারপরে সদর দপ্তর ট্রান্সফার করা হয়েছে মুম্বাইয়ে। ওকে, চলো পরবর্তী কোয়েশ্চেনটা দেখো, 10 নম্বর কোয়েশ্চেন। সম্প্রতি ITBP ফুল ফর্ম তোমরা সকলে জানো, ইন্দো তিব্বত বর্ডার পুলিশ, এর নতুন ডাইরেক্টর জেনারেল DGK হয়েছেন, উনি হয়েছেন, ওনার নাম কি? ITBP এর নতুন ডিরেক্টর, মোস্ট ইম্পর্টেন্ট যারা রিসেন্ট ত্রিপুরা স্টেট ট্রিপল এক্সামে বসতে যাচ্ছ। সম্প্রতি ITBP এর নতুন ডিরেক্টর জেনারেল DGK হয়েছেন। আর তোমরা যারা ত্রিপুরা স্টেট ট্রিপল এক্সাম বসতে যাচ্ছ বা আদার যে কোনো এক্সামও সম্প্রতি কিছুদিনের মধ্যে বসতে যাচ্ছ, তাহলে আমাদের কর্মবার্তা অনলাইন লাইব্রেরিতে ভিজিট করে দেখতে পারো, তোমাদের জন্য স্টাডি ম্যাটেরিয়ালস কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, আমরা ত্রিপুরা স্টেট ট্রিপলের একটি ইবুক আছে আমাদের এখানে, সাজেশান ইবুক, জেনারেল নলেজ এবং ইন্টারভিউর পার্ট, সেটা তোমরা দেখতে পারো। তাছাড়া বাকি কারেন্ট অ্যাফেয়ার্সগুলো কিন্তু ভালো করে দেখবে আমি বলছিলাম। আর জুলাই কারেন্ট অ্যাফেয়ার্সটা আমরা আপলোড করেছিলাম না, সম্ভবত জুলাই আর আগস্টের কারেন্ট অ্যাফেয়ার্সটা তোমরা আজকে পাবে, আজকে না হলেও আগামীকালকে পেয়ে যাবে, আমাদের লাইব্রেরিতে ভিজিট করে দেখে নেবে, ঠিক আছে? মোস্ট ইম্পর্টেন্ট, তোমাদের জন্য মিস করবে না কিন্তু। হ্যাঁ, চলো সঠিক উত্তর কী হবে, সঠিক উত্তর হয়ে যাবে সঞ্জয় আরোরা। হ্যাঁ, উনি হলেন সঞ্জয় আরোরা, ওনাকে ITBP এর নতুন ডিরেক্টর জেনারেল বা DG হিসাবে নিযুক্ত করা হয়েছে, সঞ্জয় আরোরা। ওকে, আচ্ছা, তারপর একটু অপশনে দেখো তো, সঞ্জয় কুমার সিং, আমি তো গত 2-3 দিন আগে নিয়ে এসেছিলাম, সঞ্জয় কুমার সিংকে BSF-এর ডিরেক্টর জেনারেল হিসাবে নিয়োগ করা হয়েছে, BSF-এর সঞ্জয় কুমার সিং। হ্যাঁ, আর অপশন সিতে আছে দেখো রাকেশ আস্থানা, ওনাকে কী করা হয়েছে, দিল্লি পুলিশের কমিশনার হিসাবে নিযুক্ত করা হয়েছে রাকেশ আস্থানাকে, ঠিক আছে? আচ্ছা, চলো তাহলে ITBP-এর সম্বন্ধে আমরা একটু দেখে নিই। ITBP ইন্দো তিব্বত বর্ডার পুলিশ, সদর দপ্তর নয়াদিল্লিতে, প্রতিষ্ঠা হয়েছিল 24 অক্টোবর 1962 প্রতিষ্ঠা হয়েছিল। অ্যাকচুয়ালি 1962 যে ভারত এবং চীন যে যুদ্ধ হয়েছিল, হ্যাঁ, তখনই কিন্তু ITBP-কে প্রতিষ্ঠা করা হয়েছিল, হ্যাঁ, ভারত চীন যুদ্ধের সময়। হ্যাঁ, আচ্ছা, ডিরেক্টর জেনারেল সঞ্জয় আরোরা, এখনই বললাম। ওকে, চলো তাহলে আজকের দিনের টপ 10 কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের সামনে নিয়ে এসেছি, আশা করি ক্লাসটি তোমাদের কাছে খুবই ভালো লেগেছে। আমি প্রত্যেক দিন বেটার দিতে চেষ্টা করি, ক্লাসটি হেল্পফুল মনে হলে সকলে অবশ্যই লাইক করে দেবে। তাহলে আজকের জন্য এতটুকুই, নেক্সট ক্লাসে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। থ্যাংক ইউ, জয় হিন্দ, বন্দে মাতরম।